দর্শক, মিয়াকোর হিউজ পরিমাণ ওভেনের স্টক কিন্তু আমাদের এখানে চলে এসেছে আজকে। এখানে কনভেকশন, কনভেকশন ছাড়া, এবং হচ্ছে ইলেকট্রিক ওভেন, এবং হচ্ছে সেমি কনভেকশন যে ওভেনগুলো আছে সবগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। সো যারা আসলে মিয়াকোর ওভেন খুঁজছিলেন, রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের ওভেন খুঁজছেন, তারা কিন্তু আজই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।